শুনানিতে কি হবে আমরা জানি না। সেই কারণেই বলতে চাই, আগামীকালকেও রাজপথ দখল রাখতে হবে, রাজপথে থাকতে হবে। রিক্সা শ্রমিক ভাইদের বলছি, সুশৃঙ্খল ভাবে আগামীকালও আপনারা রাজপথে থাকবেন। যদি না আমাদের বিরুদ্ধে দেওয়া অন্যায় আইন অন্যায় রায় প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা রাজপথ ছেড়ে যাব না। আমরা রাজপথেই থাকবো। আমাদের লড়াইয়ের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা স্বৈরাচারের পতন ঘটেছে, ইউনূস সরকার ক্ষমতায় এসেছে। যদি আমাদের পেটে যে লাথি মারা হয়েছে তার সংশোধন করা না হয়, সংস্কার করা না হয়, তাহলে আমরা একটা দ্বিতীয় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিব। আর সেই নেতৃত্ব দেবে বাংলাদেশের শ্রমজীবী মানুষ, রিক্সা শ্রমিক, গার্মেন্টস শ্রমিক সহ বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষের নেতৃত্বে দ্বিতীয় গণ অভ্যুত্থান হবে। এই গণ অভ্যুত্থানে শ্রমজীবী মানুষ রাষ্ট্র দখল করবে, তার পক্ষের শক্তি রাষ্ট্র দখল করবে, ক্ষমতা দখল করবে, নতুন সরকার গঠন করবে। আমরা আগামীকালের সুখবরের অপেক্ষায় আছি। যদি সুখবর না আসে, আমরা সবাইকে দুঃসংবাদ দিতে চাই। আপনারাও তিষ্ঠাতে পারবেন না, আমাদের পেটে লাথি মেরে আপনারা আরামে থাকতে পারবেন না। আমরা এই সমাবেশের পরে সুশৃঙ্খল ভাবে মিছিল করে শহীদ মিনার যাব। আমাদের দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়, আমাদের দ্বারা কারো যেন কারো প্রতি আমরা অন্যায় না করি, আপনারা সেটা দেখবেন। আমরা শ্রমজীবী মানুষ, আমরা মেহনতি মানুষ, আমরা শৃঙ্খলা রাখতে জানি, শৃঙ্খলা করতে জানি, এবং আমরা শৃঙ্খলাপূর্ণ লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের বিজয়কে ছিনিয়ে আনতে পারি। এই কথা আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার আরেকবার একটা প্রোগ্রাম করবেন আপনারা। কেউ খাবে তো কেউ খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। সবাইকে ধন্যবাদ। বন্ধুগণ।